ওকে, আজকে পার্ট 3 খুলবে, পার্ট 3। আর দ্য ফার্স্ট পেজ 223। ওকে, এখানে একটা there is a small rhyme, you have to sing with me. ওকে, row your boat. রো করা মানে এই যে ইয়ে করছে, নাওটা চালানোটাকে বলে রো। জেন্টলি ডাউন দ্য স্ট্রিম এই যে এটাকে বলে স্ট্রিম। জেন্টলি মানে আস্তে করে, জেন্টলি ডাউন দ্য স্ট্রিম। মেরিলি খুবই মজা পাচ্ছে ও ওইভাবে যেতেই, ঠিক আছে। লাইফ ইজ বাট আ ড্রিম, জীবনটা ড্রিম মানে স্বপ্নের মতো, জীবনটা কিন্তু স্বপ্নের মতো, এটাই বলছে এই বাচ্চাটা। ওকে, সো ইউ হ্যাভ টু সিং উইথ মি। রো ইউর বোট gently down the stream, merrily, life is but a dream. Again, row your boat gently down the stream, merrily, life is but a dream. এটা প্র্যাকটিস করবে। ওকে, now come to page 227. Okay, 227, same book, part 3. Now here we can see double E, everywhere we can see double E sound. Double E, B double E, B, J double E P, jeep, S double E D, seed মানে বীজ, বিচি। Tree. What is this? This is a tree. So it has TREE, tree sound. What is this? This is a queen. So KUEEN, queen. Okay, queen. Now say with me, SEE, PEE, C মানে দেখা, PEEL, peel মানে ছেলা। আলু ছিলি না আমরা পিল করি, তরকারি ছিলি না, ওটা মা ছেলে না, ওটাকে পিল করা বলে। নাও MEET, মিট মানে দেখা করা। ওকে, উই মিট আওয়ার ফ্রেন্ডস না, উই মিট আওয়ার টিচার্স বলি না, উই মিট আওয়ার রিলেটিভস, আত্মীয়দের সাথে দেখা করি। PEEP, পিপ মানে উকি মেরে দেখা, ছোট্ট করে দেখি না যেটাকে, দ্যাট ইজ কল্ড পিপ। নাও KEEP, keep মানে রাখা। I keep my things properly at home, আমি আমার জিনিসগুলো সাজিয়ে বাড়িতে রাখি। ওকে, নাও FEED, feed মানে খাইয়ে দেওয়া। ওকে, দ্য মাদার ফিডস দ্য চাইল্ড, মা বাচ্চাটাকে খাইয়ে দেয়। মাদার ফিড খাইয়ে দেওয়া। সো নাও ইউ রেড B, jeep, seed, tree, queen. Then now C, peel, meat, peep, keep, feed. All right, now you have to say with me this one also. The bee is on the tree, bee টা কোথায় আছে? on the tree, গাছের উপরে। she keeps the seed, ও বিচিগুলো রাখা, কিপস পড়েছিলাম না। I see, আমি দেখি। দ্য জিপ, আমি জিপটা দেখছি বা দেখি। দ্য বেবি হ্যাজ পিঙ্ক মানে গোলাপি, ফিট, বাচ্চাটার পাগুলো পিঙ্ক, গোলাপি। ওকে, সো ইউ হ্যাভ টু রিড দিস উইথ মি। আর পারলে এটা লিখবে, না হলে এটা রিডিং করবে বেশি। ওকে, রিড দিস, লেখাটা পরে, আগে রিডিং করো। ওকে, থ্যাংক ইউ।